2008 সালের ভারতীয় বাংলা সিনেমা চিরদিনই তুমি যে আমার এর জনপ্রিয় একটি গান একসময় প্রায় বাজত পিয়ারে পিয়ারে। গানের সুর শুনলেই চোখে ভাসত নায়ক রাহুলের সেই উস্কো খুস্কো চুল আর চোখে মুখে একরাশ সারল্য। পকেটে টাকা না থাকলেও মনে ছিল তার পাহাড় সমপ্রেম। লুকোচুরি প্রেম আর শেষমেশ সমাজের নিষ্ঠুরতার কাছে হার মেনে যাওয়া সেই হাহাকারের অভিনয় আজও দর্শককে কাঁদায়। এবার বাস্তব জীবনে সেই রাহুলকে কেড়ে নিল নিষ্ঠুর সমুদ্র। ভোলে বাবা পারকারে গাছ ধারাবাহিকের শুটিং চলছিল তালসারিতে। শুটিং শেষ করে সহকর্মীদের বলেছিলেন আরও কয়েকটা শট দিয়ে এরপর আসবেন। এর মাঝেই সমুদ্রে নামতেই রাহুলের আর সাড়া নেই। ধারণা করা হচ্ছে তার পা বালিতে আটকে যায় এবং সেই সময় একটি শক্তিশালী ঢেউ আছড়ে পড়ে। পরিস্থিতি সামাল দিতে না পেরে তিনি ডুবে যেতে থাকেন। বিষয়টি বুঝতে পেরে তার টেকনিশিয়ানরা দ্রুত তাকে উদ্ধার করে প্রায় 10 থেকে 12 কিলোমিটারের দূরের দীঘা মহকুমা হাসপাতালে নিয়ে যায়। তবে সন্ধ্যা 6:10 চিকিৎসকেরা জানান হাসপাতালে পৌঁছানোর আগেই তার মৃত্যু হয়েছে। 1983 সালে জন্ম নেওয়া রাহুল শুধু অভিনেতাই ছিলেন না, ছিলেন একটি প্রজন্মের আবেগ। 2008 সালে চিরদিনই তুমি যে আমার সিনেমা দিয়ে বাংলা কমার্শিয়াল ছবির ধারা বদলে দিয়েছিলেন তিনি। রাহুলের সাবলীল অভিনয় জয় করে নিয়েছিল সবার মন। 450টির বেশি নাটক আর জ্যাকপট, পরাণ যায় জুলিয়ারের মতো জনপ্রিয় সিনেমায় ব্যাপক প্রশংসা কুড়িয়েছিলেন। সম্প্রতি সহজ কথা পডকাস্ট দিয়ে নতুন করে সাড়া ফেলেছিলেন দর্শকদের মনে। রাহুলের এই মর্মান্তিক মৃত্যু অদ্ভুত এক বিষাদঘেরা স্মৃতি ফিরিয়ে এনেছে। গত বছরের সেপ্টেম্বরে সিঙ্গাপুরে শো করতে গিয়ে একইভাবে সমুদ্রের জলে ডুবে মারা গিয়েছিলেন প্রখ্যাত গায়ক জুবিন গার্গ। মাত্র 52 বছর বয়সে সেই প্রতিভাবান শিল্পীর প্রস্থান স্তব্ধ করে দিয়েছিল দেশকে। সেদিন জুবিনের মৃত্যুতে সবচেয়ে বেশি কেঁদেছিলেন এই রাহুলই। দ্য ওয়ালে লিখেছিলেন প্রিয় বন্ধুকে হারানোর যন্ত্রণা, বলেছিলেন পিয়ারে আমার আইকনিক গান। সেই পিয়ারে গানের গায়ক আর নায়ক দুজনেই আজ একইভাবে জলে ডুবে প্রাণ হারালেন। একজন গিয়েছিলেন গান গাইতে, অন্যজন অভিনয় করতে। রাহুল, জুবিন, তাদের কাজ, তাদের অভিনয় আর পিয়ারে সেই গানের সুর সারা জীবন মানুষের মনে জীবন্ত থাকবে। সিনেমা শেষ হয়, পর্দা নামে, কিন্তু কিছু শিল্পী সারা জীবনেই স্মৃতিতে থেকে যায়। ডেস্ক রিপোর্ট, আজকের পত্রিকা।